রবি সমাস, রবি সমাসটি দ্বন্দ্ব সমাসের বিপরীত একক সমাস। এখানে কোন পদেরই অর্থ প্রদান থাকে না। নতুন একটি অর্থ প্রদান, নতুন একটি শব্দ অর্থ প্রদান মনে হয় অনেক ভিন্নার্থক শব্দ এখানে চলে আসে। যে সমাসের সমাস সমান পদগুলো বা ব্যাকব্রাকেট পদগুলোর কোনো অর্থ না বুঝে অন্য একটি অর্থ প্রকাশ করা হয়, মানে ভিন্ন ধরনের অর্থ প্রকাশ করা হয়, সেটি বহুব্রীহি সমাস। আশা করি আজকে বহুব্রীহি সমাসের সবগুলো পার্ট আলোচনা করব। যেমন এখানে বহু ধান আছে যা তাকে বহুব্রীহি বলা হচ্ছে, বহুব্রীহি বলতে বহু ধানের মালিকেও জানা হচ্ছে, কিন্তু আসলে একজন লোক প্রবলেম আছে, জানতে বোঝানো হচ্ছে না। তাই তো বহুব্রীহি সমাস সাধারণত যার যাতে এরকম ইত্যাদি শব্দ ব্যাস বাকি থাকে, যার যাতে থাকবে, যার যাতে থাকলেই বহুব্রীহি সমাস। যেমন আয়তলোচন যার, আয়তলোচনা মহান আত্মা যার, মহাত্মা স্বচ্ছ শরীর যার, স্বচ্ছ শরীরা নীলবসন যার, নীলবসনা স্থির প্রতিজ্ঞা যার, স্থির প্রতিজ্ঞ নির্বুদ্ধি যার, নির্বুদ্ধি যার যাতে থাকলে বহুব্রীহি সমাস হবে। কারণ যার যাতে থাকলে সর্বদা সমাস ব্যাসবাক্য যদি যার এবং যাতে থাকে তাহলে বহুব্রীহি সমাস হবে। অপরদিকে এখানে মহানত্ব যার, যার আছে যার জন্য মহত্তা, সচ্ছল শরীর যার, যার আছে নির্বসন যার, যার আছে স্থির প্রতিজ্ঞা যার, স্থির প্রতিজ্ঞ নির্বুদ্ধি যার, নির্বুদ্ধি সহিং বা সহিত শব্দের সঙ্গে অন্য পদের বহুব্রীহি সমাস হলে সহ সহিত এর স্থলে সহ হয়। যেমন বান্ধব, বান্ধব সহ বর্তমান, সবান্ধব সহ উদার যার, সহদর বা সুদর, এরূপ সজল সফল সদর্পণ সলজ সহ কল্যাণ ইত্যাদি। বহুব্রীহি সমাসে পর পদে মাতৃ, পত্নী, পুত্র, স্ত্রী ইত্যাদি শব্দ থাকলে এই শব্দগুলোর সঙ্গে ক যুক্ত হয়। যেমন নদী মাতা যার, নদী মাতৃক, বি হয়েছে পত্নী যার, বিপত্নী, এরূপ সস্ত্রীক অপত্রক ইত্যাদি। বহুব্রীহি সমাসের সমস্ত পদে অক্ষি শব্দের স্থলে অক্ষ এবং নাভি শব্দের স্থলে নাভ হয়। যেমন কমলের অক্ষি যার, কমলক্ষ, পদ্মনাভিতে যার, পদ্মনাভ, এরূপ পূর্ণাভ। বহুব্রীহি সমাসে পরপদে যায়া শব্দ থাকলে জানি হয় এবং পূর্বপদে কিছু পরিবর্তন হয়। যেমন যুবতী যায়া যার, যুব জানি, যুবতী স্থলে যুব হয় এবং যায়া স্থলে জানি হয়। বহুব্রীহি সমাসে পরপদে চূড়া শব্দ সমস্ত পদে চুর এবং কর্ম শব্দ সমস্ত পদে কর্ম হয়। যেমন চন্দ্র চূড়া যার, চন্দ্রচূর, বিচিত্র কর্ম যার, বিচিত্র কর্ম। বহুব্রীহি সমাসে সমাস শব্দের স্থলে স এবং স হয়। যেমন সমান কর্মী যে, সহকর্মী, সমান বর্ণ যার, সমবর্ণ, সমান উদয় যার, সহোদর। বহুব্রীহি সমাসে পরপদে গন্ধ শব্দের স্থলে গন্ধী এবং গন্ধা হয়। সুগন্ধ যার, সুগন্ধি, পদ্মের ন্যায় গন্ধ যার, গন্ধপদ্মী, মৎস্যের ন্যায় গন্ধ যার, মৎস্যগন্ধা। বহুব্রীহি সমাসের প্রকারভেদ। বহুব্রীহি সমাস সাধারণত আট প্রকার। সমাধিকরণ বহুব্রীহি যে বহুব্রীহি সমাসের বিশেষ্য, পূর্ব বিশেষ্য, পরপদ বিশেষ্য হলে সমাধিকরণ বহুব্রীহি হয়। মানে দুটাই বিশেষ্য। যেমন হত হয়েছে যার শ্রী, হতশ্রী, এখানে পূর্বপদ হত এবং শ্রী দুটাই হচ্ছে কি, একটা বিশেষ্য না একটা হচ্ছে বিশেষ্য, মানে এটা হলো বিশেষ্য, এটা হলো বিশেষ্য বিশেষণ। আবার কোষ মেজাজ যার, কোষ মেজাজ, এরকম হিত সর্বস্ব, উচ্চশীল, পীতাম্বর, নীলকণ্ঠ, জবরদস্তি, সোনের কণ্ঠ, সুকণ্ঠী, ভগবৎ, কম্বক ইত্যাদি।